জোরে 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 জোরে। বুঝেছি কি হয়েছে, চিন্তা করবে না, ওষুধ লিখে দিচ্ছি, কালকের মধ্যে ঠিক হয়ে যাবেন। ডাক্তারবাবু আপনার তো অনেক শরীর খারাপ, আপনি ওষুধ খাচ্ছেন না কেন? না না, যাবো কালকে সকালে ডাক্তার দেখাতে যাবো। কি বলে? ডাক্তার দেখাতে যাবেন মানে? আপনি তো নিজেই ডাক্তার। আমার ওষুধে আমার ভরসা নেই, পাগল নাকি, খেয়ে মরবো নাকি? এটা নাকে দুবেলা করে দেবেন আর এটা খাবেন।